আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আকিজ মোটরসের শক্তিমান মডেলের গাড়িটি। এটি সিনো ব্র্যান্ড এবং এটির লোড ক্যাপাসিটি হচ্ছে 23 টন। এই গাড়িটি দুটিভাবে পাওয়া যায়, মানে দুটি চেসিসে পাওয়া যায়। একটা হচ্ছে 20 ফিট এবং আরেকটি 24 ফিট। এই গাড়ির ভিতরের ডিজাইন এবং কেবিনের ডিজাইনটি খুব চমৎকারভাবে করা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং এই গাড়িতে যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে সেটা মূলত হিনো টেকনোলজির, যার মডেল হচ্ছে WP4 এবং 6NQ220A0। এর ধরন হচ্ছে 4 সিলিন্ডার, ইনলাইন 4 স্ট্রোক, ডাইরেক্ট ইঞ্জেকশন, ওয়াটার কুলিং এবং টার্বোচার্জ ইন্টারকুলার। এই গাড়ির সর্বোচ্চ গতিবেগ হচ্ছে 95 কিলোমিটার ঘন্টায় এবং সর্বোচ্চ আরোহণের ঢাল 30%। পিস্টন ডিসপ্লেসমেন্ট 4580 সিসি এবং ইঞ্জিনের অশ্বশক্তি 160 কিলোওয়াট, অর্থাৎ 220 হর্স পাওয়ারের গাড়ি এটি। সর্বোচ্চ ঘূর্ণন বল 1000 নিউমেট্রিক মিটার। এবং এই গাড়িতে ক্লাস ডিস্কের ব্যাসার্ধ হচ্ছে 395 মিলিমিটার, যার ধরন হচ্ছে একক শুষ্ক প্লেট, শুষ্ক কয়েল স্প্রিং ক্লাচ এবং হাইড্রোলিক চালিত, সাথে বাতাসের সহায়তা। এর গিয়ার বক্সের মডেল হচ্ছে HW9550 8STC। এই গাড়ির পিছনের এক্সেলে লোড ক্যাপাসিটি হচ্ছে 13 টন এবং সামনের এক্সেলে লোড ক্যাপাসিটি হচ্ছে 60 টন। এবং এই গাড়িতে পাওয়ার স্টিয়ারিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এবং এই গাড়ির ফ্রেমে রেভিড চেসিস ফ্রেম, সাথে 2 স্তরের ঢালাই এবং সাসপেনশন লিফ স্প্রিং 10/10+9, মানে 10/10 এবং 9টি পাতি দেওয়া আছে। চেসিস ফ্রেম হচ্ছে 250x7+4 মিলিমিটার। এই গাড়ির ব্রেক সিস্টেমে ড্রাইভিং ব্রেক, এয়ার ব্রেক ব্যবহার করা হয়েছে এবং পার্কিং ব্রেকে স্প্রিং এনার্জি স্ট্রেস টাইপ ব্রেক ব্যবহার করা হয়েছে এবং সহায়ক ব্রেক হিসেবে এক্সস্ট ব্রেক আছে। বৈদ্যুতিক ব্যবস্থা 12 ভোল্টের 2টি ব্যাটারি আছে এবং 165 এম্পিয়ার। এবং এই গাড়ির টায়ারের সাইজ হচ্ছে 10/20, মানে 1020 টায়ার। এর কেবিনের ধরন হচ্ছে এক্স স্লিপার টিলটেবল কেবিন, মানে পিছনে একজন অনায়াসে ঘুমোতে পারবে। এই গাড়ির কার্বো ওয়েট হচ্ছে 5200 কেজি এবং ধারণ ক্ষমতা হচ্ছে 14800 কেজি। সর্বমোট যানবাহনের ওজন সহ 20,000 কেজি। সর্বোচ্চ লোডিং সামনে পিছনে এক্সেল একসাথে। এই গাড়ির আয়তন হচ্ছে দৈর্ঘ্য 8350 এবং প্রশস্ত 2520 এবং উচ্চতা 3090 মিলিমিটার। কার্গো বডির দৈর্ঘ্য 20 ফিট এবং 24 ফিট। হুইল বেজ 4700 মিলিমিটার, অর্থাৎ 15.42 ফুট। মিনিমাম গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 300 মিলিমিটার। এই গাড়ির জ্বালানি ট্যাঙ্কের ধারণ ক্ষমতা হচ্ছে 300 লিটার। এবং এই গাড়িটি কিনলে আপনারা পাবেন এই গাড়ির সাথে 1 লাখ কিলোমিটারের ওয়ারেন্টি এবং 6টি ফ্রি সার্ভিস। গাড়ির ফ্রি সার্ভিসগুলো হচ্ছে 5000 কিলোমিটার অথবা 2 মাস পর পর। এবং ফ্রি সার্ভিসে যা যা থাকছে সেটা হচ্ছে অয়েল ফিল্টার, ফুয়েল ফিল্টার, ওয়াটার সেভ ওয়াটার, ইঞ্জিন অয়েল এবং 3 নাম্বার এবং 6 নাম্বার সার্ভিসে এয়ার ফিল্টার সহ বাদবাকি জিনিসগুলো সব একসাথে থাকবে। যারা এতক্ষণ আমাদের এই চ্যানেলের ভিডিওটি দেখলেন, আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী ভিডিওগুলো দেখবেন অবশ্যই আশা করি। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।